আগুনের লেলিহান শিখা গ্রাস করে চলেছে একরের পর একর বনাঞ্চল। আগুনের তীব্রতা দেখলেই বোঝা যায় কতটা ভয়ঙ্কর আকার ধারণ করেছে স্পেনের দাবানল পরিস্থিতি। গেল মঙ্গলবার থেকে দেশটির ক্যানারি দ্বীপপুঞ্জে দাবানল ছড়িয়ে পড়ে, যা এখনও নিয়ন্ত্রণে আসেনি। তীব্রতা বেড়ে অন্তত 11টি শহরে ছড়িয়েছে আগুন। দুর্ঘটনা এড়াতে শনিবার অন্তত 26,000 বাসিন্দাকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়েছে। পরিস্থিতি উন্নতি না হলে আরও মানুষকে সরিয়ে নেওয়া হবে বলে জানানো হয়েছে। এখন পর্যন্ত দাবানলে প্রাণহানির খবর পাওয়া না গেলেও পুড়ে গেছে প্রায় 5,000 হেক্টর বনাঞ্চল। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে দমকল বাহিনীর বেশ কয়েকটি ইউনিট। ঘন ধোঁয়ার কারণে হেলিকপ্টার থেকে পানি ফেলে আগুন নেভানোর চেষ্টাও ব্যাহত হচ্ছে। সময়ের সঙ্গে পাল্লা দিয়ে কানাডার পশ্চিমাঞ্চলীয় প্রদেশ ব্রিটিশ কলাম্বিয়ায় দাবানলের তীব্রতা ক্রমেই বাড়ছে। দাবানলের কারণে বিভিন্ন অঞ্চলে 35,000 বাসিন্দাকে সরিয়ে নেওয়া হয়েছে। এখনও সক্রিয় রয়েছে অন্তত 1,500টি দাবানল। দেশটির পশ্চিমাঞ্চলের সঙ্গে অনেক অংশের যোগাযোগও ব্যাহত হয়েছে। সামনে আরও কঠিন পরিস্থিতি অপেক্ষা করছে বলে সতর্ক করেছে কর্তৃপক্ষ। দুর্ঘটনা মোকাবিলায় প্রয়োজনীয় পদক্ষেপ যাতে বাধাগ্রস্ত না হয়, তাই দাবানলের শুরুর পরপরই জরুরি অবস্থা জারি করেছে সংশ্লিষ্ট প্রশাসন। দাবানলে পুড়ছে আলবেনিয়ার কুদেস গ্রামের আশপাশের বনাঞ্চল। এরই মধ্যে বহু ফসলি জমি পুড়ে ছাই হয়ে গেছে। এতে ক্ষতিগ্রস্ত হয়েছে অনেক কৃষক। আফরিন মৌ, সময় সংবাদ।